বৃন্দাবনের মাঝে শ্রীমতী রাধারানী আমার ভরা কলসির জল ঢেলে ফেলে দিয়ে কলসিখানা কাঁখে করে নিয়ে গেলেন যমুনায় জল আনতে। যমুনায় জল আনতে গিয়ে যমুনার ঘাট থেকে ফিরে এসে ঘরের এক কোনায় বসে কাঁদছেন। ধনী যমুনাতে যাইয়া শ্যামেরে দেখিয়া ঘরে আইল বিনোদিনী সজনী ধনী যমুনা যাইয়া আমার সামনে দেখিয়া রইল ধনী যমুনাতে যাইয়া শ্যামেরে দেখিয়া ঘরে যাইলা বিনোদিনী রে, ঘরে যাইলা বিনোদিনী আবার বিনলে বসিয়া ও গো কাঁদিয়া কাঁদিয়া বিরলে বসিয়া আমি কাঁদিয়া কাঁদিয়া ও সে বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া ও গো ধিয়ায় শ্যামের পাখানি গো ধিয়ায় শ্যামের পাখানি ওরে ধিয়ায় শ্যামের পাখানি গো ধিয়ায় শ্যামের পাখানি ধনী বসে বসে ও গো কাঁদিতেছে ধনী বসে বসে কাঁদিছে রে ধনী আমার বসে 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 ও গো কাঁদিতে ধনী বসে বসে কাঁদিছে রে ও গো কখন দেখা কখন দেখা পাবে বলে ধনী বসে বসে কাঁদিতেছে তাই বসে বসে ধ্যান করেছে কখন দেখা পাবো বলে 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 সখী বসে বসে ধ্যান করেছে শ্যাম রূপখানি রে শ্যাম
রূপ কানে ধরে যমুনাতে গিয়া শ্যামেরে দেখিয়া ঘরে আইল বিনোদিনী। শ্রীমতী রাধারানী যমুনায় জল আনতে গিয়ে গোবিন্দের রূপখানা দর্শন করে এসে ঘরের এক কোনায় বিরলে বসে দুটি নয়নের জলে কাঁদছে। বিরলে বসে দুটি নয়নের জলে কাঁদছে। গৌর হরি বল। এই যে মহতি হরিবাসরের আয়োজন করতে গিয়ে কিন্তু বাবা কমিটির দাদা ভাইদের কাকুদের কিন্তু অনেক অর্থ ব্যয় হয়েছে। ভক্তের দ্বারে দ্বারে গিয়ে তারা ভিক্ষা মাগন করে এনে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিচ্ছে। তো আপনারা যদি প্রত্যেকে আপনাদের সাহায্যের হাত যদি বাড়িয়ে দেন, আপনারা যদি ভগবানের নামে কিঞ্চিত পরিমাণ করে যদি দান করেন, এতে তাদের অনেক উপকার হয়। এবং আপনাদের যে এই দান করা, এই দানটা কিন্তু কখনো বৃথায় যাবে না। এই দান যেদিন আমাদের দেহ ছেড়ে কৃষ্ণ বলা পাখি হরি বলা পাখি চির জনমের মতো বিদায় নিয়ে যাবে, ওই ভব নদীর পার ঘাটায় গিয়ে আজকে এই দান যে কয় টাকা দান করব, এইটা হবে সেদিন আমাদের ভব পারের করি। তাই প্রত্যেকেই ভগবানের নামে দান করবেন। আপনারা যে যে আপনাদের যা সামর্থ্য, আপনাদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকে দান করবেন। গৌর হরি বল। তাই দিকে শ্রীমতী রাধারানী আমার ঘরের এক কোনায় বিরলে বসে কাঁদছেন। কেমন ভাবে কাঁদছেন জানেন? নিজ কর পর রাখিয়া কপালে, নিজ করো করো রাখিয়া কপালে, নিজ কর পর রাখিয়া কপালে, নিজ করো করে রাখিয়া কপালে, যে মতো যোগিনী পারা, মতো যোগিনী পারা, যে মতো যোগিনী পারা, মতো যোগিনী পারা। এমন সময় ললিতা এসে শ্রীমতী রাধারানীর সে ভাব দর্শন করে ললিতা আমার শ্রীমতী রাধারানীকে কোলের উপর তুলে নিলেন। কোলের উপর বসিয়ে নিয়ে শ্রীমতী রাধারানীকে রেখে বলছে, রাধে তুই এমনভাবে দুটি নয়নের জলে কাঁদছিস কেন? কি হয়েছে তোর বল? তুই এমনভাবে কাঁদছিস কেন? তোর যে কাদা বদন আমরা সহ্য করতে পারি না। তখন শ্রীমতী রাধারানী আমার তখন দুটি নয়নের জলে কাঁদছে আর ললিতাকে ডেকে বলছে, সখীরে কি হয়েছে জানিস? সখীরে একা কুম্ভ কাকে করি, সখীরে আমি যমুনাতে আমি জল ভরি, একা কুম্ভ কাকে করি, আমি যমুনাতে ওগো জল ভরি, সখীরে একা কুম্ভ আমি কাকে করি, আমি যমুনাতে আমি জল ভরি, একা কুম্ভ কাকে করি, যমুনাতে জল ভরি, জলের ভিতরে শ্যামরাই গো, জলের ভিতরে শ্যামরাই, জলের ভিতরে শ্যামরাই গো, জলের ভিতরে শ্যামরাই। আমি এখনই দেখে এলাম, এখনই
তুলতে গিয়ে ওরে একা একা হলো দেখা যমুনায় জল তুলতে গিয়ে একা একা হলো দেখা সখীরে একা কুম্ভ কাকে করি যমুনাতে জল ভরি জলের ভিতরে শ্যামরায়। আমি কি করলাম জানিস? আমি ওই গোবিন্দের রূপ মূরতি দর্শন করবার জন্য আমি কলসিতে জল ভরে রেখেছিলাম। সেই ভরা কলসির জলটা আবার ঢেলে ফেলে দিয়ে আবার ওই শূন্য কলসিখানা কাকে করে নিয়ে আমি একা একা গেলাম সেই যমুনায় জল আনতে। যমুনায় জল আনতে গিয়ে সেই অপরূপ রূপের মানুষটি অপরূপ রূপটি দর্শন করে নাগরী রে, সেই অপরূপ রূপের মানুষটিকে দর্শন করে আমি যার আমার ঘরে এসে থাকতে পারছি না। ললিতা তখন ডেকে বলছে, সখী রে তুই এমন কি রূপ দেখেছিস আমাদেরও বল, আমরা একটু শুনতে চাই, জানতে চাই তুই কি এমন রূপের মানুষটিকে দেখে এসেছিস। হরিবু রাধারানী তখন ডেকে বলছে, সখী রে সখী রে ওই রূপ দেখেছে তুই আমার দুটি নয়নে, আর ওই রূপের মানুষটির কথা বলবে কে বদন। সখীর এই অন্যের দেখায় আর অন্যের বলার মাঝে কি কত তফাৎ আছে। নাগরী আহা সখীরে, একজন সেই রূপের মানুষটি সেই রূপখানা দর্শন করেছে, নয়নে দেখেছে আর বলবে কি বদন। অন্যের দেখা আর অন্যের বলা সে কি কখনো এক হয়? কিন্তু শোন, তবুও তোরা তো আমার মরম সখী, তাই তোদের কাছে তবু আমি সেই রূপের মানুষটির কথা বলছি। কেমন রূপ দেখে এসেছি জানিস? কেমন রূপ দেখেছি? ফুলের চূড়াটি মাথে মোহন মুরালি হাতে, ফুলের চূড়াতি বাঁধে মোহন মুরালি হাতে, ফুলের চূড়াটি মাথে মোহন মুরলি হাতে, ফুলের চূড়াতি বাঁধে হাতে মোহন মুরালি বাঁধে, কোন কালো জলে